আসসালামু আলাইকুম। তুহিনাব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম এবং সালাম। আপনাদের মাঝে অনেকদিন পরে আবার অন্যরকম একটি ভিডিও নিয়ে হাজির। আজকে কথা বলবো সেফট্রন ইনজেকশন নিয়ে। 2 মিলিগ্রাম সেফট্রিয়াক্সন 2 গ্রাম গ্রুপের ইনজেকশন এটি। তো এখন আমি আপনাদেরকে নতুন একটি বক্স আনবক্স করে দেখাবো ভিতরে কি থাকে, এবং আমার সাথে আপনারাও দেখুন এবং এটি কী জন্য ব্যবহার করতে হয় সেটা পরে বলবো। সেফট্রন এবং এটা গ্রুপ হচ্ছে সেফট্রিয়াক্সন। যে আমরা আগে একটু বাইরের লেখাগুলো পড়ি। এটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি প্রোডাক্ট। এটার সাথে আছে ডিসপোজেবল একটি সিরিঞ্জ, বাটারফ্লাই নিডেল, অ্যালকোহল প্যাড, ফার্স্ট এইড ব্যান্ডেজ। দেখি এবার ভিতরে কি আছে, আমার সাথে আপনারাও দেখুন এবং কিভাবে এটি ব্যবহার করতে হয় সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত বলবো। এই যে এটার ভিতরে আছে একটি নির্দেশিকা। অবশ্যই ব্যবহার করার আগে বাক্সটি খোলার পরে অবশ্যই আপনারা সবাই মনোযোগ সহকারে যে ভিতরে একটি নির্দেশিকা দেওয়া আছে এটি অবশ্যই পড়বেন, কারণ এটা পড়লে আপনারা অনেক কিছুই এটার থেকে জানতে পারবেন, যেটা অনেক ডাক্তারও আপনাদেরকে বলে না। যেটার ভিতরে বাংলা লেখা আছে দেখুন, সেফট্রিয়াক্সন। এই যে বাংলা লেখাটা আপনারা খুবই মনোযোগ সহকারে পড়বেন। তো দেখি এটার ভিতরে আর কি আছে। এই এটার ভিতরে মূল মেডিসিন হচ্ছে এটা। এই যে এখানে 2 মিলিগ্রাম আইভি পাউডার দেওয়া আছে, সেফট্রন ইনজেকশন, এবং ওয়াটার দেওয়া আছে, ওয়াটার ফর ইনজেকশন। এই যে এই দুইটা পানির বোতলকে ভালোভাবে ভেঙে এটার ভিতরে ভরতে হবে, ভরে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ঝাঁকিয়ে নিয়ে তারপরে আপনার এই যে এটার ভিতরে দেওয়ার জন্য যে ইনজেকশন এটার ভিতরে দেওয়া আছে আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই যে দেখেন এটার ভিতরে 20 ml ইনজেকশন দেওয়া আছে, সিরিঞ্জ। এটার ভিতরে থাকে 20 ml একটি ইনজেকশন। এই যে দেখুন, এই যে তাছাড়া এটার ভিতরে মেডিসিনগুলো থাকে। মেডিসিনগুলো তো আগে বলেছিলাম যে কীভাবে আপনারা এই যে এই দুইটা মেডিসিন আপনাদেরকে ভেঙে দেখেন। এই দুইটা ওয়াটার এর বোতলকে আপনারা সামান্য কাপড় দিয়ে মাথার চাপ দিলে ভেঙে যাবে। তারপরে যে আপনার এই যে সাসপেনশন, অর্থাৎ ওই পাউডারটার ভিতরে আপনার এই যে সিরিঞ্জটা দিয়ে আস্তে আস্তে পুশ করতে হবে। পুশ করে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। তারপরে কীভাবে ব্যবহার করবেন, এই যে আপনার এটা অবশ্যই রগে ইউজ করতে হবে। এই যে বাটারফ্লাই নিডেল দেওয়া আছে, এই নিডেল দিয়ে আস্তে আস্তে আপনার রোগীর হাতে বা যে কোনো জায়গায় যেখানে রগ ভালো দেখা যায়, স্পষ্ট ক্লিয়ারভাবে দেখা যায়, ওখানে একজন অভিজ্ঞ লোক দিয়ে অবশ্যই দিবেন। সেফট্রন হচ্ছে একটি 3rd জেনারেশন অ্যান্টিবায়োটিক। এটা খুবই ভালো মানের একটি ইনজেকশন। দেখা গেছে যে আপনার অনেকের ঠান্ডা লেগে যায়, বা অতিরিক্ত পরিমাণ জ্বর বা টাইফয়েড জ্বর, বা আপনার বিভিন্ন জিনিস যেমন বিভিন্ন কাটাছেঁড়া অপারেশন করার পরে আপনার ব্যাকটেরিয়া থেকে মুক্ত রাখার জন্য এই সেফট্রন ইনজেকশনটি ব্যবহার করা হয়ে থাকে। এবং
এই সেফট্রন ইঞ্জেকশন আপনার গলার সমস্যার জন্য, যাদের মূলত আপনার অনেকের যেমন বিভিন্ন ওষুধ সেবন করার পরেও দেখা গেছে যে কোনো জিনিস সমাধান হয় না। যেমন জ্বর, আপনি জ্বরের অনেক ওষুধ খেয়েছেন, হ্যাঁ, কিন্তু আপনার জ্বর ভালো হচ্ছে না, তাহলে অবশ্যই এই সেফট্রন ইঞ্জেকশনটি ব্যবহার করতে হবে। যেমন আপনার গলা ব্যথা, তাছাড়া যাদের শ্বাসের সমস্যা, আপনার বিভিন্ন ধরনের সমস্যায় আপনার ডাক্তার আপনাকে অনেক ওষুধ দিয়েছে, তখন কি করবেন? ওষুধে কাজ না করলে অবশ্যই এই সেফট্রন অথবা সেফট্রিয়াক্সন গ্রুপের ইঞ্জেকশন অবশ্যই আপনাকে ব্যবহার করতে হবে। তবে এটি আপনাকে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবস্থা নিয়ে ব্যবহার করতে হবে। যেমন এটা আপনার মূত্রথলির সমস্যা, বুকের সমস্যা, শ্বাসনালীর সমস্যা, বিশেষভাবে নিউমোনিয়া অথবা অতিরিক্ত পরিমাণ কাশ, চর্ম সমস্যার জন্য, যেমন আপনার অ্যালার্জি, তারপরে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া গঠিত যে কোনো ধরনের সমস্যা, গুরুতর ব্যাকটেরিয়া গঠিত সংক্রমণ, যেমন সেপ্টিসেমিয়া, নাক, কান ও গলার সংক্রমণ, ক্যান্সার আক্রান্ত রোগীদের সংক্রমণ, অপারেশনের পরবর্তী সংক্রমণ প্রতিরোধে এবং অপারেশনের পূর্বে এবং পরবর্তী সংক্রমণ প্রতিরোধে এবং টাইফয়েড জ্বরে আপনারা এটা ব্যবহার করতে পারেন। তো আমি এই ইঞ্জেকশনটি অবশ্যই আপনাদেরকে আনবক্স করে দেখালাম যে আপনারা কীভাবে আনবক্স করবেন, এবং সাধারণত কয়েকটা ব্যাপার আপনাদেরকে জানালাম যে আপনারা কী কারণে এগুলা ব্যবহার করবেন। তো আমি এই ইঞ্জেকশনটি কিনেছি আমি আমার মায়ের জন্য। এটা আমার মায়ের দীর্ঘদিন কিন্তু অনেক কাশ, অনেক ওষুধ খাওয়াচ্ছি, খেলে কমে যায়, কিন্তু ইদানিং হঠাৎ করে কাশটি এমন বেড়ে গেল, আপনার অনেক ওষুধ খাওয়াচ্ছি, যেমন আপনার মক্সাসিলিন 400 mg খাওয়াচ্ছি, তারপর হলো মন্টিলুকাস্ট খাওয়াচ্ছি, কোনো ওষুধে কাজ করতেছে না। তখন আমি একটি ডাক্তার পরামর্শ নিয়ে, এই যে আমি নিজে একজন গ্রাম্য ডাক্তার এবং একজন ভালো ডাক্তার পরামর্শ নিয়ে এই ইঞ্জেকশনটি দেওয়া শুরু করি। আল্লাহর রহমতে এখন কাশ অনেকটা নিয়ন্ত্রণে। তো আশা করি আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ার আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং সাধারণ কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার সাধ্যমতো আপনাদেরকে যে কোনো বিষয়ে পরামর্শ বা জানানোর চেষ্টা করব।